আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে হার্ট শেপ পপিট নিয়ে। তো চলো হার্ট শেপ পপিট কীভাবে খেলতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তো এভাবে একটি বাবুসকে প্রেস করব। তারপর এটা হচ্ছে ব্যাক সাইড, বন্ধুরা বলে রাখি ব্যাক সাইডে সাউন্ডটা কম হয়, পপিটের ব্যাক সাইডে সাউন্ডটা কম আসে। দেখতে পাচ্ছ তেমন একটা সাউন্ড কিন্তু আমরা পাচ্ছি না। এখন দেখতে পাবে বন্ধুরা, ব্যাক সাইড থেকে ফ্রন্ট সাইডে অনেক বেশি সাউন্ড হয়, খেয়াল করে দেখতে পারো তোমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সাউন্ড হচ্ছে, আর খুব বেশি মজাও পাওয়া যাচ্ছে। এই যে হার্ট শেপের এই পপিটটা হচ্ছে হার্ট শেপ। তো এছাড়াও বিভিন্ন শেপের কিন্তু পপিট কিনতে পাওয়া যায় সুপার শপগুলোতে। আমার কাছে এটা ছাড়াও অনেক রকমের পপিটই আছে। তো আজকের ভিডিওতে আমি জাস্ট তোমাদেরকে হার্ট শেপ সম্পর্কেই বলবো, আর এর কালার এই সব কিছু সম্পর্কে আমি আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলে এসেছি। প্রথমে তো আমি ফ্রন্ট সাইড না, আমি ব্যাক সাইড দিয়েই শুরু করেছিলাম। তারপর ফ্রন্ট সাইডে দেখালাম কীরকম সাউন্ড হয় আর ফ্রন্ট সাইডে কেমন সাউন্ড হয়। তো হচ্ছে এই পপিটটা কিন্তু অনেক সফট, দেখতে পাচ্ছ অনেক সফট। এটা বেবিরা কোনো প্রকার ব্যথা পাবে না এটা দিয়ে, আর এটা খেলে অনেক আরামও পাওয়া যায়। তো হচ্ছে এটার মধ্যে বিভিন্ন কালারেরও আছে। তো বিভিন্ন কালারের আছে, আমার কাছে খুব ব্রাইট কালারের একটা পপিট আছে। তো এই পপিটটা আমার প্রত্যেকটা পপিটের কালারই কিন্তু এরকম। তো এখানে কয়টা কালার আছে, 1 2 3 4 5 6টা কালার। 6টা কালারের মধ্যে পার্পল, স্কাই ব্লু, গ্রিন, ইয়েলো, অরেঞ্জ, রেড এই কালারগুলো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চাইলে এভাবে প্রেস করেও খেলতে পারি, চাইলে এভাবে প্রেস করেও খেলতে পারি, চাইলে পপিটটা এইভাবে 3টাও ফুটাতে পারি, এভাবে চাইলে 4টা। তোমার যেভাবে মন চায় সেভাবেই তুমি এগুলো প্রেস করে ফুটাতে পারো। দেখতে পাচ্ছ এই সাইডেরগুলো সবগুলো প্রেস করা হয়ে গিয়েছে। এখন দেখো এই সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা ফুটাতে বেশি ভালো লাগে, কারণ এই ফ্রন্ট সাইডে এক একটা বাবলসে যখন প্রেস করা হয় তখন অনেক বেশি সাউন্ড হয়, আর এটা প্রেস করার সাথে সাথে এটা ফুটে যায়। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটে যাচ্ছে বাবলসগুলো। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে সবগুলো বাবলস ফুটে গিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্তই, আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।